আজ আমি চলে এসেছি আমার প্রিয় একটি জায়গায়, ধোবাউড়া। গ্রামের সরু কাঁচা পথ ধরে হাঁটতে হাঁটতে সামনে মেঘে ঢাকা আকাশ, চারপাশে সবুজের সমারোহ। রাস্তার দুপাশে দুলছে ধানের ক্ষেত, আর হালকা বাতাসে গাছের পাতা যেন গান গাইছে। একটু এগিয়ে ছোট্ট একটি খাল, তার জলে ভেসে বেড়াচ্ছে শাপলা ফুল। পাশেই জেলেরা জাল ফেলেছে, ধরা পড়েছে টলমলে রূপালী মাছ। দূরে বিলে পানিতে আকাশের মেঘের প্রতিফলন দেখলে মন ভরে যায়। বিকেলের নরম আলো গ্রামটাকে যেন সোনালি রঙে রাঙিয়ে দিচ্ছে। এটাই ধোবাউড়ার প্রকৃত রূপ, যেখানে গেলে মন ছুঁয়ে যায়।